আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কাজল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কাজল আহমেদ ব্লগ। প্রতি শুক্রবারের মতো আজকেও চলে এসেছি মিরপুর 1 নম্বর পাখির হাটে। আজকে পাখির আপডেট দাম সম্পর্কে জানবো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে শুক্রবার, প্রচণ্ড গরম। গরমের কারণে আজকে হাটে ক্রেতা নেই বললেই চলে, ক্রেতা শূন্য হাট আজকে। চলুন আজকে পাখির দাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম সাইফুল ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? ভাই এখানে অনেকগুলা রিং লাইট দেখতেছি, ইয়েলো রিং লাইট। জি, আচ্ছা, 3 পিস আছে ইয়েলো রিং নেক আর 1 পিস আছে ক্রিমিনো। আচ্ছা এটা ক্রিমিনো। জি, আচ্ছা এই বয়স হবে 1 মাস। হ্যাঁ, আর এটার দাম হচ্ছে 11500 টাকা। 11500 টাকা। আর বাকিগুলো 14500 টাকা। 14500। এগুলো নেদারল্যান্ড লাইন। আচ্ছা, এখানে 3 পিস দেখতেছি, এটা কোনটা? এখানে আছে গ্রিন চিক কনুর ডাবল রেসপেক্টর। আচ্ছা, এগুলো কত করে পিস? 4500 টাকা। 4500 টাকা। জি, আর এইটার ভিতরে দেখতেছি এখানে একটা একটা রিং নেক আছে, এটা একটু বয়স একটু বেশি, এই কারণে এর ভিতর রাখছি যদি উঠতে পারে। এটার দাম হচ্ছে 14500 টাকা। এটা কি টেম? সবটাই টেম, সুপার টেম। সুপার টেম। আচ্ছা, ধরলে কামড় টামড় দেবে না? কোনো কিছু হবে না, আচ্ছা, কামড় দিবে না, উড়ে এটা যাবে কি না। একটু খাওয়া শিখছো, নিজে নিজে কিছু খাইতে পারে? একবেলা খাওয়াই দিতে হয়, 2 বেলাটা ওই একা একা খাইতে পারে। একা একা খাইতে পারে, মানে যারা একটু হ্যান্ড ফিট করাইতে একটু ভয় পায় তাদের জন্য তারা এটা নিতে একটু পারবে, সুবিধা। হ্যাঁ। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? 14500 টাকায়। 14500 টাকা। তো ভাই, সামনে তো ঈদ, আর যে গরম পড়ছে, কিছু অফার টফার কিছু আছে কিনা সেটা বলে। অফার বলতে কি, আপনার চ্যানেলের নাম বললে প্রতি পিস থেকে 500 টাকা কম রাখবো। এই যে আচ্ছা, ঠিক আছে। দাম যেটা বলছি এর থেকে 500 টাকা করে কম রাখবো। 500 টাকা কম হবে। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন। 01849493276। আপনার লোকেশনটা? লোকেশন ঢাকা কমলাপুর। এখন ভাই, সালামালাইকুম। আসসালামু আলাইকুম রফিক ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রাখছো ভাই। এখানে অনেকগুলা গোল্ডেন দেখতেছি। আচ্ছা, এখানে কি কি মিউটেশন আছে? হ্যাঁ, এখানে আছে আপনার ব্লু ব্যাগ আছে, গ্রিন ব্যাগ আছে, ইয়েলো ব্যাগ আছে, 3টা মিউটেশন পাখি এখানে আছে। 3টা মিউটেশনের পাখি। আচ্ছা, কোন মিউটেশনের কোন দাম সেইভাবে একটু আপনার বলে দেন। ব্লুটা হলো আপনি 6500 টাকা, হ্যাঁ, আর ইয়েলোটা 4500, আর গ্রিনটা 4000 টাকা। গ্রিনটা 4000 টাকা। 4000 টাকা। আর এখানে হইতাছে 2 পেয়ার দেখতেছি। হ্যাঁ, দুটোই আপনার গ্রিন ব্যাগ, গ্রিন পেয়ার। এগুলো কত করে পেয়ার? পার্পল বেস্ট, এটা আপনার 4500 টাকা করে। 4000 টাকা করে পেয়ার। হ্যাঁ। আচ্ছা, আর এইখানে কিছু দেখতেছি। এখানে আছে আপনার প্যারটটা আছে, প্যারটটা হলো আপনার 7000 টাকা পেয়ার। হ্যাঁ, আর গ্রিন ব্যাগ 4000 টাকা, আর ইয়েলো 4.5। এগুলো 4.5। আর এখানে ওই আপনার সেম ওই প্রাইসে, ওই একই প্রাইস আছে। হ্যাঁ, একই প্রাইসের। ঠিক আছে। তো আজকে তো গরম, প্রচন্ড গরম, এই কারণে পাখি বোধহয় অনেক কম না? হ্যাঁ, আজকে পাখি কম আনছে। কম নিয়ে আসছে। আপনার বাসায় তো আরো স্টক হ্যাঁ, আছে? বাসা অবশ্যই পাখি স্টক আছে। আপনার লোকেশনটা কোথায় জানো ভাই? মিরপুর 60 ফিটে। মিরপুর 60 ফিট। ভাই আপনার নাম্বার একটু বলে দেন। নাম্বারটা হলো আপনার 01671553380, মিরপুর 60 ফিটে। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম। ওয়ালাইকুম। আসসালামু আলাইকুম সুমন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই এখানে অনেক সুন্দর এক পেয়ার রেড লরি দেখতেছি। এটা ব্লু স্টিক রেড লরি। আচ্ছা, এটা তো বলে ব্রিডিং পেয়ার তাই না? আপনার বাসায় ডিম পারছে এটা? ব্রিডিং পেয়ার। আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন? এটা 1.5 লক্ষ টাকা। 1,15,000 টাকা। আচ্ছা, এখানে রিং নেকের একটা পেয়ার আছে। এটা লেসবিট আর ব্লু। আচ্ছা, এই পেয়ারটা কত? এটা ব্রিডিং পেয়ার, এটা 36000। আচ্ছা আচ্ছা, কোয়াটেল, এটা কি পেয়ার? এটা কোয়াটেল গুলো সিঙ্গেল সবগুলো রানিং। আচ্ছা, ঠিক আছে। সিঙ্গেল, এটা কোনটা কি? অ্যালবিনোটা কি? অ্যালবিনোটা মেল। আর ওটা? ওটা ফিমেল। আচ্ছা, এটা কোনটা কত? ফিমেলটা হইছে 2500 টাকা ফন্ডা। আর অ্যালবিনোটা? অ্যালবিনোটা হইছে 9000 টাকা। 9000 টাকা। আচ্ছা, এক পেয়ার সানকুনোর দেখতেছি, অনেক সুন্দর এক পেয়ার সানকুনো। এই পেয়ার সানকুনোটা কত? এই সানকুনোটা 60000 টাকা। 60000 টাকা। কোকাটেল, এটা কি পেয়ার? কোকাটেল এটা রানিং পেয়ার। রানি পেয়ার। এই পেয়ারটা কত? এই পেয়ারটা হচ্ছে 7000 টাকা। আচ্ছা, এখানে এক পেয়ার দেখতেছি আপনার। ওই লুটিলে একটা পেয়ার আছে। পেয়ারটা কত? এটা 8000 টাকা। আর সিঙ্গেলটা? ফিমেলটা হচ্ছে 3500। 3500 টাকা। আচ্ছা, পাইনাপেলের এটা কি পেয়ার? এগুলা পেয়ার সব। আচ্ছা, এটা কত করে? এটা ডাবল রেড ফ্যাক্টর, এটা হলো 12000 টাকা। 12000 টাকা পেয়ার। ভাই গরমে তো সবগুলা পাখি না ভালো অবস্থা। মানুষের জীবন চাইতে তারা। আচ্ছা, সামনে তো ঈদ, কোনো অফার টফার আছে কিনা? অবশ্যই আপনার চ্যানেল থেকে প্রত্যেকটা পাখির জন্য 1000 টাকা করে ছাড়। 1000 টাকা। বড় পাখি যেগুলো আছে প্রত্যেকটা 1000 টাকা ছাড়। 1000 টাকা ডিসকাউন্ট। আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম্বারটা বলে দেন। 01686628541, লোকেশন সাভারি বিজেট। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি ভাই। আচ্ছা, এখানে অনেক সুন্দর 4টা আমাদের দেশি রিংনেকের বাচ্চা দেখতেছি। জি। আচ্ছা, এগুলো বয়স কেমন? এগুলোর বয়স এটা হচ্ছে 40 থেকে 45 দিন, আর এটার বয়স 1 মাস, 25 দিন থেকে 1 মাস। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন? এগুলো 2000 টাকা পিস। 2000 টাকা পিস? হ্যাঁ, যেটা নিয়ে 2000 টাকা পিস। 2000 টাকা? হ্যাঁ, 2000 টাকা।
বলেন কি এর মানে এত কমে তো কেউ এখন পর্যন্ত দাম বলে নাই, এই কারণে আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ 2000 টাকা। আচ্ছা 2000 টাকা। 2000 টাকা পিস। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে ময়না দেখছি, এটা পাহাড়ি, এটা তো অরিজিনাল অরিজিনাল পাহাড়ি তাই না? পাহাড়ি ময়না এটা। আচ্ছা ঠিক আছে। এটা হ্যান্ড পিক করানো অভ্যাস আছে, এটা দেখে বোঝা যাচ্ছে। ছাতু খাওয়াইতে হবে, আচ্ছা খাবার মুখের সামনে ধরলেই খাবে, ঠিক আছে। এটা কত করে যাচ্ছেন? এটা হচ্ছে 6000 টাকা পিস, 6000 টাকা পাহাড়ি piece। ময়না। আচ্ছা ঠিক আছে, পাহাড়ি ময়না, অরিজিনাল পাহাড়ি ময়না। আচ্ছা এখানে একটা হচ্ছে পাইনাপেল দেখতেছি, হ্যাঁ এটা 4500 টাকা। এটা কি মেল না ফিমেল? এটা এটা ফিমেল। ফিমেল 4500 টাকা। আচ্ছা আর এখানে হচ্ছে একটা লাভবার্ড দেখতেছি, হ্যাঁ এটা লাভবার্ড হচ্ছে অরেঞ্জ অফলাইন লাভবার্ড, এটা পড়বে 4500 টাকা। 4500 টাকা। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন। 01998 01998585707। আচ্ছা আপনার লোকেশনটা? লোকেশন মিরপুর 13। মিরপুর 13। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এখানে অনেকগুলো সানকুনুরের বাচ্চা, সবগুলো তো বোধহয় সানকুনুরের তাই না? সব 4 পিস আছে, 4 পিস আনছি। 4 পিস সানকুনুরের বাচ্চা আছে। আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন? এগুলো 14500 টাকা পিস। 14500 টাকা পিস। আচ্ছা এখানে দেখতেছি একটা ইয়েলো রিং নেক আছে, আর একটা ব্লু আছে, আর একটা আপনার কোকাটেল আছে। আচ্ছা কোনটা কত করে সেটা বলুন। এগুলো 14000 টাকা পিস। 14000 টাকা পিস। এটা 2000 টাকা। 2000। এগুলো সব তো টেম করা তাই না? সব টেম করা। সব টেম করা। আচ্ছা, ঠিক আছে। আর এইখানে লরির বাচ্চা দেখতেছি অনেকগুলা। লরির বাচ্চাগুলা কয়টা আছে ভাই? লরির বাচ্চা আছে 4 পিস। 4 পিস। আচ্ছা কোনটা কত করে চাচ্ছেন? এটা 12000 টাকা পিস। 12000 টাকা পিস। আর ছোট যদি কেউ নাই 11000 টাকা পিস। এই ছোটটা 11000 টাকা পিস। ঠিক আছে। এখানে ভাই 3 পিস দেশি রিং নেক দেখতেছি। আচ্ছা এগুলো কত করে পিস চাচ্ছেন? এটা 2500 টাকা পিস। এগুলো 2500 টাকা পিস। ঠিক আছে। আর এখানে আরো কিছু বাচ্চা দেখতেছি, দুইটা লুটিনো বাচ্চা আর একটা হইতেছে গ্রে বাচ্চা। এটা লুটিনো কত করে এগুলো? এটা 13500 টাকা পিস। আর গ্রেটা? গ্রেটা নিলে পরে পড়বে 12000। 12000 টাকা। এগুলো কি ওরা কি কিছু কিছু খাইতে পারে না হ্যান্ড ফিট করা? এটা খায়, এটা ফুলে হ্যান্ড ফিটে আছে। আচ্ছা এগুলো একটু একটু খায়, এটা ফুল হ্যান্ড ফিট আছে। তো ভাই আপনার নাম্বার একটু বলে দেন। 01925 422 963। ঠিক আছে, আপনার লোকেশনটা? মিরপুর 6। মিরপুর 6। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আদন ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাখছো। ভাই যে গরম পড়ছে, গরম পাখির সবগুলো বোধহয় স্প্রে করে দিচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ, সবগুলো গোসল করালাম স্প্রে করে, ভালো হয়েছে যাতে যে একটু স্বস্তিতে থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ। আরে ভাই এখানে অনেকগুলো জেবি দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ার আছে। জি রেড আই আছে এখানে। আচ্ছা, পেয়ার red eye- আপনার 10000 টাকা পড়বে। পেয়ার 10000 টাকা। জি। আচ্ছা গ্রিন চিকের এই পেয়ারটা কত? গ্রিন চেক পড়বে আপনার জোড়া 12000 টাকা রাখা যাবে। জোড়া 12000 টাকা। জি। আর এই পেয়ারটা লুটিনো? লুটিনো এটা রানিং পেয়ার, এটা 8000 টাকা চাচ্ছিলাম। 8000 টাকা। জি। আর এখানে চারটা গোল্ডেন দেখতেছি। গোল্ডিয়ান এটা অ্যাডাল্ট হয়ে গেছে, এই যে মল্টিং আছে, কালার আছে। জি। আচ্ছা ঠিক আছে। এগুলো এটা কত করে? চারটা রাখা যাবে আপনার, কেউ যদি একসাথে নেয় 6000 টাকা। 6000 টাকা। আর পিস নিলে? পিস নিলে আপনার 2000। পিস নিলে 2000 টাকা। জি। আচ্ছা লাভবার্ডের এটা কি? একটা ফিমেল আছে লুটিনো। আচ্ছা ফিমেলটা কত? ফিমেলটা এটা চাচ্ছি আপনার 3000 টাকা। 3000 টাকা। এখানে জেবি দেখতেছি একটা। এগুলো জোড়া আপনার 4.5 করে। এগুলো জোড়া 4.5 করে। জি। আচ্ছা এখানে একটা হইতেছে টার্কুইজিন রুবিনো। মেল না ফিমেল? এটা এটা ফিমেল। এটা ফিমেল। ফিমেলটা কত? এটা চাচ্ছি আপনার 7000 টাকা একদম। 7000 টাকা একদম। জি। আর এটা হচ্ছে র্যাম। র্যাম, রেড র্যাম। রেড র্যাম। আচ্ছা এই পেয়ারটা কত? এই পেয়ারটা চাচ্ছি আপনার 16000 টাকা। 16000 টাকা। জি। গরমে তো অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না স্প্রে কিছুক্ষণ পর পর স্প্রে করে দিচ্ছি এদেরকে। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন। 0156 848 1551। লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম হাবিব ভাই। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ রাখছো। ভাই এখানে সুন্দর দুই পেয়ার হইতেছে, গোল্ডেন দেখতেছি। হ্যাঁ এটা গ্রিন পেয়ার গোল্ডেন। আচ্ছা এগুলো কত করে পেয়ার? এগুলো 4000 টাকা পেয়ার। 4000 টাকা পেয়ার। New adult। সিঙ্গেল কেউ চাইলে দেওয়া যাবে? হ্যাঁ সিঙ্গেল চাইলে দেওয়া যাবে। সিঙ্গেল কত করে পিস পড়বে? ফিমেল নিলে 2000 টাকা পড়বে, মেলও 2000 টাকা পড়বে। ও মানে ওই দাম ওইটাই? হ্যাঁ ওইটার দাম। আচ্ছা এখানে জাবা দেখতেছি, এখানে কি পেয়ার আছে দুইটাই? হ্যাঁ পেয়ার আছে। আচ্ছা নিউ অ্যাডাল্ট বোধ হয় না? সব নিউ অ্যাডাল। হ্যাঁ আচ্ছা এই পেয়ার গুলা কত করে? এগুলো 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া। আর এখানে কি আর এখানে আউল আছে, আউলও নিউ অ্যাডাল, স্টার আছে নিউ অ্যাডাল। এখানে কি সব পেয়ার মিলানো? হ্যাঁ সব পেয়ার। আচ্ছা এগুলো কোনটা কত করে চাচ্ছেন? আউল চাচ্ছি 2000 টাকা, স্টার চাচ্ছি 2500 টাকা জোড়া। স্টার চাচ্ছেন 2500 টাকা। এখানে হইতাছে কি আর এখানে আফ্রিকান বিশপ আছে। হ্যাঁ আফ্রিকান বিশপ চাচ্ছি 2000 টাকা, আর লং টেল গ্রেটা চাচ্ছি 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া।
আচ্ছা পাখিগুলো খুব সুন্দর। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন। 01682697031। লোকেশন মিরপুর 2 60 ফিট। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই যে গরম পড়ছে। গরম ভাই, গরম তো অবশ্যই। আচ্ছা ভাই, এটা র্যাম দেখতেছি, এটা কি মেল না ফিমেল? এটা র্যামটা হইলো ফিমেল, এটা ব্রিডিং ফিমেল, দুইটা ডিম দিছে আর মেলটা স্টক করে মারা গেছে। আচ্ছা, যে গরম পড়ছে ভাই, গরমে অনেকের পাখি এখন স্টক করে মারা যাইতেছে। দেখলেন আমি দেখলাম এই স্টক করে মারা যাচ্ছে, গোল্ডেন মারা গেল। তো এই যে গরমের থেকে বাঁচার একটাই উপায় আছে, যারা স্প্রে করে মানে পাখি টিকে রাখতে পারবো। আমি এই যে কিছুক্ষণ পর পর স্প্রে করতেছি, না তো আমার পাখিও মারা যেত। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত ভাই? ওটা পড়বে ভাই 6000 টাকা। 6000 টাকা। আচ্ছা, এখানে একটা কাকারিকি দেখতেছি। কাকারিকির পায়ে প্রবলেম আছে, এটা মাত্র 2000 টাকা হইলে বিক্রি হয়ে যাবে। মাত্র 2000 টাকা। পায়ে প্রবলেম, এক পায়ে প্রবলেম। আচ্ছা, মেল এটা না? মেল। আচ্ছা, এখানে ভাই অনেকগুলো জাভা দেখতেছি। জাভা সিলভার গুলা 3000, কালো গুলা 2000 চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। ওই যে ওইখানে দুই জোড়া ব্রিডিং পেয়ার আছে, এক জোড়া সিলভার এক জোড়া ব্ল্যাক। এখানে এই পেয়ার গুলা কত করে? ওই একই দাম। 3000 2000 চাচ্ছিলাম আর কি। এখানে অনেকগুলো কোকাটেল দেখতেছি, এগুলা কি ভাই অ্যাডাল্ট? এইখানে আপনার এক জোড়া লুটিনো পাল আছে সেমি অ্যাডাল্ট, ওই জোড়াটা পড়বে 7000 টাকা। আর একটা লুটিনো মেল আছে অ্যাডাল্ট, এটা পড়বে 3500। আর একটা আছে বিপাইড মেল, এটা পড়বে 5000 টাকা। আর একটা জোড়া আছে আপনার এই যে মেল, মানে আপনার পাইডের সাথে, হ্যাঁ গ্রে পাইড মিলানো, এই জোড়াটা পড়বে 4500। 4500 টাকা। আর এখানে অ্যালবিনো যেটা আছে এটা পুরো ফুল ট্যাম করা, এটা একটা ফিমেল। এটা সুপার টেম বোধ হয় না? সুপার ট্যাম ফিমেল। এই ফিমেলটা পড়বে আপনার মনে করেন 5500 টাকা চা হচ্ছে, আলোচনা সাপেক্ষে আছে। ঠিক আছে। এখানে ভাই এখানে লাভবার্ড ভায়োলেটের সাথে কোবাল ব্লু আছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেটের সাথে, ভায়োলেটটা মেল। এই জোড়াটা 5000 টাকা পড়বে। 5000 টাকা। আর পিস পেসের জোড়াটা পড়বে 5500 চাওয়া হচ্ছে। 5500। আর এইখানে যে জোড়া আছে এগুলা 4000 টাকা করে পড়বে। 4000 টাকা জোড়া। আচ্ছা, এখানে অনেকগুলো পাইনাপল, এক জোড়া ইয়েলো সাইডেড, এক জোড়া পাইনাপল সিঙ্গেল ফ্যাক্টর। আচ্ছা ঠিক আছে। এগুলো ইয়েলোটা কত? আর ইয়েলো সাইডেডটা 12000 চাচ্ছিলাম, পাইনাপলটা চাচ্ছিলাম 14000। পাইনাপলটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। আর ওইখানে এক জোড়া ডাবল রেড ফ্যাক্টর আছে, ভিজাইছি একবারে রক্তের মতো লাল, দেখেন মরিচের মতো লাল। হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় আজকের পুরো মিরপুর বাজারের মধ্যে এরকম এক জোড়া পাইনাপল নাই। আচ্ছা আচ্ছা। এটা 17000 টাকা চাওয়া হচ্ছে। 17000 টাকা চাওয়া হচ্ছে। জি ঠিক আছে। আর এখানে একটা হইতেছে, ওটা একটু পায়ে প্রবলেম আছে, ওই পেয়ার ফিমেল, এটা ফিমেল, একটু আঙ্গুল আর কি একটু সমস্যা আছে। আচ্ছা, এটা কত? এক পায়ের দুইটা আঙ্গুলে প্রবলেম আছে, এটা পড়বে হলো আপনার 7000 টাকা। ব্রিডিং হিস্টোরি আছে আমার কাছে, এই যে দেখেন লাঠিতে দাঁড়াইতে পারে, উঠতে পারে, দুইটা খালি আঙ্গুল বাঁকা। আচ্ছা আচ্ছা। ভাই এগুলা কত করে? এগুলা 5000 টাকা করে জোড়া। 5000 টাকা করে জোড়া। আর নিচে অনেকগুলা দেখতেছি, নিচের গুলো আপনার 3000 টাকা করে, জাপানিজ গুলো 3000। আর ব্যাকফিল গুলো 2000 টাকা করে। 2000 টাকা। এই কি পেয়ার? হ্যাঁ পেয়ার। আর ওইখানে নরমাল আছে, হ্যাঁ 600 থেকে 800 টাকা পর্যন্ত পেয়ার রাখা যায়। 800 টাকা পর্যন্ত। এখানে অনেকগুলো ফিল দেখতেছি ভাই। বেঙ্গলি পেয়ারটা কত? বেঙ্গলি পেয়ারটা চাচ্ছিলাম 700 টাকা। আচ্ছা, আর চেরি কি পেয়ার নাকি? চেরি দুইটাই মেল ভাই, 3500 টাকা চাচ্ছিলাম। 3500 টাকা করে চাচ্ছি। একটা নিলে 1750 টাকা করে পড়বে। আপনার নাম্বারটা একটু বলে দেন। 0193 400 9475। লোকেশন মিরপুর 1। এই জায়গায় এসে ফোন দিলেই হবে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ওকে ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাখছো ভাই। এখানে তিনটা হইতেছে আমাদের দেশি টিয়ার বাচ্চা দেখতেছি। তিনটা দেশি টিয়ার বাচ্চা। আচ্ছা, এগুলো ফুল হ্যান্ড ফিট বাচ্চা, ধরলেই খাইতে চায়। হ্যাঁ হ্যান্ড ফিট। আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে পিস চাচ্ছে? এগুলো 3000 টাকা পিস। 3000 টাকা পিস। এখানে স্টকে তো আরো অ্যাভেলেবল আছে তাই না? কাস্টমার চাইলে দেওয়া যাবে ভাই? স্টকে আছে কিনা এটা তো শুনে লাভ নাই, যদি লাগে দেওয়া যাবে। স্টক বলে ভাই হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ঠিক আছে, লাগলে দেওয়া যাবে, যে লাগলে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন? এগুলো 3000 টাকা পিস। আপনার চ্যানেলের নাম বলে 500 টাকা ডিসকাউন্ট। সামনে তো ঈদ, এর উপলক্ষে কি আরো কোনো ডিসকাউন্ট আছে না? আপনার চ্যানেলের নাম বলে 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন। 01794501337। আচ্ছা, আপনার লোকেশনটা? মিরপুর 1। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, এক পিস হয়ে যাচ্ছে এটা গ্রিন চেক ডাবল রেড ফ্যাক্টর। পুরা লাল। এটা ভাই বয়স কতদিন? এটা বয়স 1.5 মাস। 1.5 মাস। ঠিক আছে। আর এটা বয়স হচ্ছে 25 থেকে 28 দিন। এটা পাইনাপল। এটা পাইনাপল। আচ্ছা,
এটা কোনটা কত করে যাচ্ছেন? পাইনাপেল এটা পড়বে 4000 টাকা, 4000 টাকা। গ্রিন চেকটা পড়বে 4500 টাকা। 4.5 শুধু ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে। আচ্ছা ডিসকাউন্ট চলে, এটা ডিসকাউন্টে? ডিসকাউন্ট, হ্যাঁ, এটা ঈদের জন্য একটু ছাড়। আচ্ছা কম প্রাইসে দিতেছি। আচ্ছা এখানে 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 আছে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল। এগুলো তো প্রায় বড় হয়ে গেছে। আচ্ছা থাক ভাই, বের করতে হবে না, ওরাল দিতে পারে এটা। ডাবল রেড ফ্যাক্টর। আচ্ছা এগুলো ওরা কি একটু একটু খাওয়া শিখে গেছে? একটু খাওয়া শিখছে, এক বেলা হ্যান্ড ফিট করে দেয়। আচ্ছা এগুলো কত করে যাচ্ছে? এগুলো পার পিস 5000 টাকা। পার পিস 5000 টাকা করে। আচ্ছা এখানে একটা দেখছি ভাই, এখানে গরমের কারণে বলে একটু পানি স্প্রে করে দিচ্ছেন না? হ্যাঁ, স্প্রে করেছি গরমের জন্য। আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন? এই পেয়ারটা পড়বে 10000 টাকা, এই পেয়ারও পড়বে 10000 টাকা। এগুলো হচ্ছে মাত্র অ্যাডাল্ট হইছে, মেল ফিমেল কনফার্ম, এখনো ডিম বাচ্চা করানো হয়নি, 1.5 বছর বয়স। যে যারা নতুন খামার করতেছে তাদের জন্য এটাই বেটার, যে নতুন নিউ ওইখানে যে সেট বাচ্চা হবে করাবে। হ্যাঁ, ভালো মতো এই দুই পেয়ারের সাথে দুই পেয়ার লুটিনো রেড আই ফ্রি। আচ্ছা সম্পূর্ণ আর কি ঈদ উপলক্ষে এই এক পেয়ারের সাথে এক পেয়ার বাজিকার করে ফ্রি। আচ্ছা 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 এটা ঈদের জন্য এটা হইতেছে আপনার ইয়া চলছে, অফার কিন্তু চলছে। যে 10000 টাকা যে চাইছে এটাও কিন্তু ফিক্সড প্রাইস না, এখানেও ছাড় আছে, এখানেও কিছু ছাড় কম আছে। রাখা যাবে, তার সাথেও এটা এক পেয়ার ফ্রি। আচ্ছা তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন। 0167 22 63 796। আপনার লোকেশনটা? টাকা নারিন্দা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেক সুন্দর টিমটা হইতেছে, এটা কি ব্লু বলে না এটারে? এটা ব্লু বলে দেয়। ব্লু বলে। আচ্ছা এখানে তিনটা বাচ্চা আছে বলে ব্লু না? না চারটা বাচ্চা, আরো একটা বাচ্চা। চারটা বাচ্চা একই ঘরে। আচ্ছা একই ঘরে চারটা বাচ্চা। আচ্ছা এগুলো কতদিন বয়স, কতদিন? বয়স হবে আপনার 25 থেকে 30 দিন। 25 থেকে 30 দিন। আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন? জি ভাই, এগুলো কত করে চাচ্ছেন? এটা ঈদ অফার চলতেছে, ঈদ অফারের প্রাইস হচ্ছে মাত্র 12000 টাকা। মাত্র 12000 টাকা ঈদ পিস। অফার ছাড়া প্রাইস হচ্ছে 14 থেকে 15000। 14 থেকে 15000 টাকা। ঠিক আছে, এখানে আরো কিছু কোকাটেলের বাচ্চা দেখতেছি। হ্যাঁ, দুই পিস গ্রে বেবি আছে, মাত্র 1000 টাকা পিস। 1000 টাকা পিস। আচ্ছা আর এই লুটিনোটা? লুটিনোটা মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা পিস। তো ভাই এখানে এক পিস লাভবার্ড দেখতেছি, এটা কি মেল না ফিমেল? ফিমেল ভাইয়া একা একা ডিম পারতেছে। একা একা ডিম পাচ্ছে। আচ্ছা ফিমেলটা কত চাচ্ছেন? এটা 6000 টাকা চাওয়া হচ্ছে। 6000 টাকা। আচ্ছা ওই পাশেরটা হচ্ছে লুটিনো, হ্যাঁ ওটা লুটিনো লুটিনো পার্ল, পার্ল, হ্যাঁ। ফিমেল এটা? ফিমেল আচ্ছা ফিমেলটা কত চাচ্ছেন? 4000 টাকা। 4000 টাকা। আর হোয়াইট টেস্টটা? হোয়াইট টেস্টটা 2500 টাকা। 2500 মেল। টাকা মেল। ভাই যে গরম পড়ছে, গরমে তো পাখির অবস্থা খারাপ হয়ে গেছে, মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে আর পাখির অবস্থা। এখানে আরো তিনটা দেখতেছি। এটা হচ্ছে 3000 টাকা পাইপ মেল। হ্যাঁ আর ওটা হচ্ছে গ্রে মেল 2000 টাকা। আচ্ছা। আর অ্যালবিনো ফিমেল, ওটা লেজটা ফালাই দিছি, ভাঙা ছিল, লেজটা হইতাছে, ওটা হলো 7000 টাকা। 7000 টাকা। এখানে হইতেছে এক পেয়ার হইতেছে জান্ডি কোনোর, আর একটা হচ্ছে সানকোনোর। সানকুনোর। আচ্ছা জান্ডি কোনোটা হচ্ছে 35000 টাকা চাওয়া দাম, আর আর সানকোনোটা হচ্ছে 60000 টাকা। 4000 টাকা। ঠিক আছে, এখানে লাভবার্ড দেখতেছি তিন পিস। লাম্পার এই জোড়াটা হচ্ছে ওই যে, আর ওইটা জোড়া, এই জোড়াটা চাওয়া হচ্ছে 5000 টাকা। হ্যাঁ আর সিঙ্গেলটা? আর সিঙ্গেল ওটা এক চোখের সমস্যা আছে, একটা মেল, ওটা 1000 টাকা। আচ্ছা 1000 টাকা। এইখানে হইতেছে একটা রোজেলা দেখতেছি, ওটা 25000 টাকা চাওয়া হচ্ছে, ওটাকে রুবিনো রোজেলা বলে। রুবিনো রোজেলা। আচ্ছা এটা মেল না ফিমেল? ফিমেল। ফিমেল। আচ্ছা এখানে একটা লুটিনো দেখতেছি, লুটিনো পেয়ারটা কত? লুটিনো পেয়ারটা 6000 টাকা, নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট। ঠিক আছে, উপরে হইতেছে কোন দেখতেছি ভাই, এখানে এটা কি দুইটাই পেয়ার? মেল ভাইয়া। দুইটাই মেল। হ্যাঁ, দুটা মেল, দুটা চাওয়া হচ্ছে পার পিস 4500 টাকা। 4500 টাকা। আর এখানে লাভবার্ড পেয়ারটা? লাপাত পেয়ারটা হচ্ছে রানিং অরেঞ্জ অফার লাইন, ওটা 6000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। আলোচনা করতে। আচ্ছা ভাই এখন তো সামনে ঈদ চলতেছে, সবাই তো অফার দিতেছে, কোনো অফার টফার আছে কিনা আপনার? অফারটা আমি অবশ্যই দিয়েছি রিং নেকের মধ্যে। আচ্ছা এই ঠিক আছে। রিং গুলো আপনার 14 থেকে 15000 টাকা সেল হচ্ছে, আমি ওইটাকে 12000 করে দিয়েছি। আর অন্যান্য পাখি তো দিব ইনশাআল্লাহ, সেটা আলোচনা সাপেক্ষে অবশ্যই দিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন। 01717 513252। আচ্ছা আপনার লোকেশনটা? নারায়ণগঞ্জ প্রথমে। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।